হে গাইজ, আজকে তোমাদের দেখাবো আমার 22 বার্থডে গিফটগুলো। ওই দিন তো সবাই দেখলে আমার বার্থডে গেছে, আজকে তোমাদের গিফটগুলো আনবক্সিং করে দেখাবো। প্রথমে এই পার্পল কালারের বক্সটা খুলে নিলাম। এটার মধ্যে ছিল একটা গোল্ডেন কালারের রোজ আর গোল্ডেন কালারের লাভ, যেটা ছিল 24 ক্যারেটের। দেখতেই পাচ্ছ, খুব ভালো লেগেছে আমার এটা। নেক্সট ছিল একটা সেলিব্রেশন। এই যে সেলিব্রেশনটার মধ্যে আমি অলরেডি খেয়ে নিয়েছি, কতগুলো দিয়েও দিয়েছি আমার স্টুডেন্টদের। নেক্সট ছিল এই রিভেনটাও আমি রেখে দিয়েছি, একটা মিরর, লাইট মিরর। এটার মধ্যে ফটো লাগানো যায়, আমার নিজের ফটো আমি চাইলে লাগাতে পারবো। খুবই সুন্দর ছিল এটা। তারপর আমার ফ্রেন্ড এটাও দিয়েছিল আমাকে, একটা নেকলেস।